আসসালামু আলাইকুম। এটা একটা বাটারফ্লাই ফ্রিজার। আমরা কালকে এটা গ্যাস চার্জ করা হয়েছিল। আজকে আমরা এটা তাপমাত্রা মাপবো যে তাপমাত্রা ঠিক আছে কিনা বা ঠান্ডা ঠিক মতন ঠিক আছে কিনা। এটা আমরা ডোরটা ক্লোজ করলাম। আমি একটা ডিজিটাল টেম্পারেচার মিটার নিয়েছি। এটা এখানে দেখছেন যে পানি রাখছে কিছু, কালকে রাখা হয়েছিল, পুরোটা আইস হয়ে গেছে। এখন আমরা টেম্পারেচার মাপবো যে টেম্পারেচার ঠিক আছে কিনা। 26.-26.4 আছে, তার মানে ঠান্ডা আমার ঠিক আছে। আমার এখানে 11 থেকে 24 থাকার কথা, কোনো অতিরিক্ত ফ্রিজারে তো সেই জন্য অতিরিক্ত ঠান্ডা অনেক বেশি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।